হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর তোমাদের ইংলিশ টেক্সট বই রয়েছে, সেখান থেকে দ্য বুক অফ নেচার জওহরলাল নেহরু রচিত ইউনিট 2 নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এর আগে ইউনিট 1 এবং তার প্রশ্নোত্তরগুলি নিয়ে আগে ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে এবং এন্ড স্ক্রিনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিও, তো এটা বুঝতে তোমাদের সুবিধা হবে। বলছে চলো শুরু করা যাক, লেটস কন্টিনিউ। ইউনিট 2, ইউ রিড হিস্ট্রি ইন বুকস। তুমি ইতিহাস বইগুলিতে পড়েছো। বাট ইন ওল্ড টাইম when men did not exist, surely no book could have been written. বলছে কিন্তু প্রাচীনকালে যখন মানুষেরই অস্তিত্ব ছিল না, তখন অবশ্যই কোনো বইও লেখা হয়নি। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন দেন? তখন কি ঘটেছিল তা আমরা কীভাবে জানতে পারি? উই ক্যানট মিয়ারলি সিট ডাউন অ্যান্ড ইম্যাজিন এভরিথিং। আমরা কেবল বসে বসে সমস্ত কিছু কল্পনা করতে পারি না। This would be very interesting, for we could imagine anything we wanted to and would thus make up the most beautiful fairy tales. কি বলছে? এটি খুব আকর্ষণীয় হবে, কারণ আমরা যে কোনো কিছু কল্পনা করতে পারি এবং এইভাবেই সবচেয়ে সুন্দর রূপকথার গল্প তৈরি করি। But this need not be true, as it would not be based on any fact that we had seen. তবে এটি সত্য হওয়া দরকার নেই, কারণ এটি আমরা দেখেছি এমন কোনো তথ্যের ভিত্তিতে হবে না। But although we have no books written in those far off days, fortunately we have some things which tell us a great deal, as well as almost as a book would be. কি বলছে? তবে যদিও আমাদের সেই দূরের দিনগুলিতে কোনো বই লেখা নেই, সৌভাগ্যক্রমে আমাদের কাছে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের কাছে একটি দুর্দান্ত বিষয় যেমনটি জানায় তেমনটি প্রায় বইও বলে। We have rocks and mountains and seas and stars and river and desert and fossil of old animal. কি বলছে? আমাদের কাছে পাহাড়, পর্বত, সমুদ্র, নক্ষত্র এবং মরুভূমি এবং পুরানো প্রাণীদের জীবাশ্ম রয়েছে। These and other like things are our books for early story. এগুলি এবং অন্যান্য ধরনের জিনিস পৃথিবীর প্রথম গল্পের জন্য আমাদের বই। And the real way to understand this story is not merely to read about it in other people's book, but to go to the great book of nature itself. এবং এই গল্পটি বোঝার আসল উপায়টি কেবলমাত্র এটি অন্য লোকের বই পড়ার জন্য নয়, কিন্তু প্রকৃতির নিজস্ব বিশাল বইতে যাওয়া। You will, I hope, soon begin to learn how to read this story from the rock and mountain. বলছে আমি আশা করি শীঘ্রই শিখতে শুরু করবে কিভাবে এই গল্পটি পাথর এবং পাহাড় থেকে পড়তে হবে। ইম্যাজিন হাউ ফ্যাসিনেটিং ইট ইজ। ভাবুন তো কত চিত্তাকর্ষণী। এভরি লিটল স্টোন that you see lying in the road or on the mountain side may be a little page of nature's book and may be able to tell you something if you only knew how to read it.
কি বলছে? বলছে তুমি রাস্তায় বা পাহাড়ের পাশে পড়ে থাকা প্রতিটি ছোট পাথরের টুকরো প্রকৃতির বইয়ের একটি সামান্য পৃষ্ঠা হতে পারে, এবং যদি তুমি কেবল এটি পড়তে সক্ষম হও তবে তোমাকে কিছু বলতে সক্ষম হতে পারে। To be able to read any language, Hindi or Urdu or English, you have to learn its alphabet. বলছে যে কোনো ভাষা, হিন্দি বা উর্দু বা ইংরেজি পড়তে সক্ষম হতে তোমাকে এর বর্ণমালা শিখতে হবে। So also you must learn the alphabet of nature before you can read her story in her book of stone and rocks. কি বলছে? পাথর ও শিলার বইগুলিতে তার গল্পটি পড়ার আগে তোমাকে অবশ্যই প্রকৃতির বর্ণমালা শিখতে হবে। Even now, perhaps you know a little how to read this. এমনকি এখন তুমি সম্ভবত এটি পড়তে কিছুটা জানতে পারো। If you see a little round shiny pebble, does it not tell you something? তুমি যদি কিছুটা গোল চকচকে নুড়ি দেখো তবে কি এটি তোমাকে কিছু বলে না? How did it get round and smooth and shiny without any corner or rough edges? বলছে কোনো কোন বা রুক্ষ প্রান্ত ছাড়াই এটি কিভাবে গোল এবং মসৃণ এবং চকচকে হয়ে উঠল? If you break a big rock into small bit, each bit is rough and has corner and rough edge. তুমি যদি একটি বড় শিলাকে অনেকগুলি ছোট ছোট টুকরোতে ভাঙো তবে প্রতিটি টুকরোই রুক্ষ, কোণ ও প্রান্ত থাকবে। It is not at all like a round smooth pebble. এটি মোটেও গোল মসৃণ নুড়ি পাথরের মতো নয়। How then did the pebble become so round and smooth and shiny? তাহলে কিভাবে নুড়ি এত গোলাকার, মসৃণ এবং চকচকে হয়ে উঠল? It will tell you its story if you have good eye to see and ear to hear it. তোমার যদি দেখার মতো ভালো চোখ থাকে এবং এটি শোনার মতো কান থাকে তবে এটি তোমাকে একটি গল্প বলবে। It tells you that once upon a time, it may be long ago, it was a bit of a rock, just like the bit you may break from a big rock or stone with plenty of edges and corner. যদি তোমাকে বলে যে একসময় এটি অনেক আগে হতে পারে এটি শিলাখণ্ড ছিল, ঠিক তেমনি তুমি বড় পাথর থেকে প্রচুর প্রান্তযুক্ত কোণযুক্ত পাথর ভেঙে যেতে পারে। Probably it rested on some mountain side. সম্ভবত এটি কোনো পাহাড়ের পাশে বিশ্রাম নিচ্ছিল। Then come the rain and wash it down to the little valley where it found a mountain stream which pushed it on and on till it reached a little river. তারপরে বৃষ্টি এসে তাকে ধুয়ে ফেলে সামান্য উপত্যকা যেখানে এটি পর্বতের স্রোত পেয়েছিল, যা এটি সামান্য নদীতে পৌঁছে অবধি চালিয়ে যায়। And the little river took it to the big river. আর ছোট্ট নদী এটিকে বড় নদীতে কাছে নিয়ে গেল। And all the while it rolled at the bottom of the river and its edge were worn away and its rough surface made smooth and shiny. এবং সমস্ত সময় এটি নদীর তলদেশে গড়িয়ে পড়ে এবং এর কিনারাগুলো ধৃত হয়ে যায় এবং রুদ্ধ পৃষ্ঠগুলি মসৃণ ও চকচকে করে তোলে। So it became the pebble that you see.
somehow the river left it behind and you found it. সুতরাং এটি আপনার দেখতে পাথর হয়ে উঠেছে, কোনোভাবে নদীটি পিছনে ফেলেছে এবং আপনি এটি খুঁজে পেয়েছেন। If the river had carried it on, it would have become smaller and smaller till at last it became a grain of sand and joined it brother of the seaside to make a beautiful beach where little children can play and make castle out of the sand. কি বলছে, যদি নদীটি এইভাবে নিয়ে যায় পাথরটিকে, শেষ অবধি এটি ছোট এবং ছোট হয়ে যেতে যেতে এটি বালির দানায় পরিণত হয় এবং সমুদ্রের তীরে তার ভাইদের সাথে একটি সুন্দর সৈকত তৈরি করতে যোগ দেয়, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলতে পারে এবং বালি থেকে দুর্গ তৈরি করতে পারে। If a little pebble can tell you much, how much more could we learn from all the rocks and mountains and many other things we see around us. যদি একটি ছোট্ট নুড়ি আপনাকে এতটা বলতে পারে, তবে আমরা সমস্ত শিলা ও পর্বত এবং আমাদের চারপাশে যে আরও অনেক কিছু দেখি তা থেকে আরও কত কিছু শিখতে পারি।